হ্যালো মাই ডিয়ার স্টুডেন্টস, ওয়েলকাম ব্যাক টু গুরুগৃহ এডুকেশন। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সরস্বতী পুজো কেমন কাটলো? আশা করি খুব ভালোই কেটেছে। তো এবার পড়াশোনার দিকে আস্তে আস্তে মন দিতে হবে। আজ আমরা ক্লাস 9-এর সেকেন্ড লেসন অর্থাৎ লেসন 2 নিয়ে আলোচনা করব। লেসন 2তে যে গল্পটা আমাদের আছে অল অ্যাবাউট আ ডগ, এটা নিয়ে আমরা লাইন বাই লাইন বাংলা আলোচনা করব। সবাই ক্লাসটি মন দিয়ে দেখবে, আশা করি সবাই খুব সুন্দরভাবে বুঝতে পারবে। তো চলো দেরি না করে মূল ক্লাসে প্রবেশ করা যাক। লেসন 2 অল অ্যাবাউট আ ডগ, A.G. গার্ডিনার। এই যে গল্পটি আমরা পড়তে যাব A.G. গার্ডিনারের লেখা অল অ্যাবাউট আ ডগ, এটা থেকে আমরা বুঝতে পারছি যে কোনো একটা কুকুর সম্পর্কে বা কুকুরকে নিয়ে কেন্দ্র করে এই গল্পটা অবশ্যই হবে। তো আমরা গল্পের মধ্যে প্রবেশ করব তার আগে আমরা লেখক সম্পর্কে একটু জেনে নেই। যিনি গল্পটা লিখেছেন গল্পকার A.G. গার্ডিনার অর্থাৎ আলফ্রেড জর্জ গার্ডিনার। উনি 1865 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং 1946 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছেন। ওয়াজ আ ব্রিটিশ জার্নালিস্ট অ্যান্ড অথর, ছিলেন একজন ব্রিটিশ সাংবাদিক এবং লেখক। হিজ এসেস রিটেন আন্ডার পেন নেম, তার যে প্রবন্ধগুলো ছিল যেগুলো একটা ছদ্মনামে লেখা হতো, পেন নেম মানে ছদ্মনাম, সেটা কি আলফা অব দ্য প্লাউ। আলফা অব দ্য প্লাউ এই নামে তিনি লিখতেন। আর হাইলি রিগার্ডেড, সেগুলো ছিল খুবই সমাদৃত, খুবই বিখ্যাত, সবাই সেগুলো পড়ে খুব আনন্দ পেত, খুব ভালোবাসত সেগুলো। হিজ ইউনিকনেস লে ইন হিজ অ্যাবিলিটি, তার যে অদ্বিতীয়তা ছিল, ইউনিকনেস ছিল, তিনি যে অদ্বিতীয় ছিলেন, তার এই যে অ্যাবিলিটি ক্ষমতা ছিল, টু টিচ শিক্ষা দেওয়ার যে একটা অদ্বিতীয় ক্ষমতা ছিল, ইউনিক ক্ষমতা ছিল, দ্য বেসিক ট্রুথস অফ লাইফ, জীবনের একদম খুব ছোট ছোট সামান্য সামান্য শিক্ষাগুলো, ইন অ্যান ইজি অ্যান্ড অ্যামিউজিং ম্যানার, খুব সহজভাবে এবং আনন্দদায়কভাবে তিনি এগুলো উপস্থাপন করতে পারতেন, করেছেন। The pillars of society, pebbles on the shore, many furrows and leaves in the wind are some of his well-known writings. তার যেগুলো বিখ্যাত লেখা ছিল সেগুলো হলো এগুলো: The pillar of society, pebbles on the shore, many furrows and leaves in the wind, এগুলো তার বিখ্যাত লেখা ছিল। In this text, এই পাঠ্যে, which is an edited version of Gardiner's essays of the same name, the author, এই যে টেক্সটটা আমরা পড়ব এখানে কি রয়েছে, এটা একটা এডিটেড ভার্সন, একটা সংকলিত অংশ, গার্ডিনার্স এসেস, গার্ডিনারের এসে এই নামেই। দ্য অথর অবজার্ভস, অথর অবজার্ভ করলেন, দেখলেন, how a bus conductor makes a lady go up in the uncovered top of a double-decker bus on a freezing evening just because she is carrying a dog. এটাকে আমরা ছোট ছোট ভাবে যদি বলি, the author observes, author দেখলেন, how a bus conductor makes a lady go up, কিভাবে একজন বাস কন্ডাক্টর তিনি একজন মহিলাকে উপরে পাঠালেন, টু দ্য আনকাভার্ড টপ অব আ ডাবল ডেকার বাস, একটা দুইতলা বাসের উপরে, যেটা কিনা খোলা ছিল, অনাবৃত ছিল, আচ্ছাদিত ছিল না। অন আ ফ্রিজিং ইভিনিং জাস্ট বিকজ শি ইজ ক্যারিং আ ডগ, একটা অত্যন্ত মানে কনকনে শীতের রাতে, শীতের সন্ধ্যায়, কারণ কি ছিল, তিনি একটা কুকুর ক্যারি করছিলেন। While watching the incident and its reaction among the passengers, এই ঘটনাটা যখন হচ্ছিল, এই ঘটনাটা যখন দেখছিলেন, while watching the incident and its reaction among other passengers, এই ঘটনাটি যখন দেখছিলেন এবং সঙ্গে সঙ্গে অন্যান্য যে যাত্রীরা ছিলেন, সহযাত্রীরা ছিলেন, তাদের প্রতিক্রিয়া তিনি যখন দেখছিলেন, দ্য অথর ওন্ডার্স, অথর
লেখক বিস্মিত হয়েছেন whether rules should be tempered with goodwill in order to make them more human. ভালোর জন্যে কি বিভিন্ন যে নিয়মগুলো রয়েছে সেগুলো আমরা একটু এদিক ওদিক করতে পারি, শুধুমাত্র মানবতার খাতিরে সেগুলো আমরা করতে পারি। সো এবার আমরা মূল লেখার মধ্যে প্রবেশ করব। মূল লেখাটা পড়লেই আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি কী বলতে চাওয়া হয়েছে। I was traveling in a bus. আমি একটা বাসে করে ভ্রমণ করছিলাম। It was a bitterly cold night. এটা ছিল অত্যন্ত ঠান্ডার একটা রাত। And even at the far end of the bus, the east wind cut like a knife. এবং বাসের যে লাস্টের দিকে সিট যেখানে লেখক বসেছিলেন সেখানে একদম পূব দিকের হাওয়া একদম ছুরির মতো এসে কেটে দিয়ে যাচ্ছে। ঠান্ডা, এরকম আমরা বলি না ঠান্ডা একদম কেটে গেল মনে হচ্ছে, সেরকম। দ্য বাস স্টপড, বাস থামলো। অ্যান্ড টু উমেন অ্যান্ড আ ম্যান গট ইন টুগেদার অ্যান্ড ফিল্ড দ্য ভ্যাকান্ট প্লেসেস। দুজন মহিলা এবং একজন পুরুষ একসঙ্গে উঠলেন। অ্যান্ড ফিল্ড দ্য ভ্যাকান্ট প্লেসেস, এবং পূর্ণ করলেন যে সমস্ত শূন্য জায়গাগুলো ছিল, ফাঁকা সিটগুলো ছিল, সেগুলো তারা এসে পূর্ণ করলেন। দ্য ইয়াঙ্গার উম্যান ক্যারিড আ লিটল পার্কিনিজ ডগ। ওই যে দুটো মহিলা উঠলেন তাদের মধ্যে যিনি ইয়াঙ্গার ছিলেন, যিনি বয়সে ছোট ছিলেন, তার কাছে একটা পার্কিনিজ ডগ ছিল। পার্কিনিজ ডগটা দেখতে কেমন আমি তোমাদের একটা ছবি দেখিয়ে দিচ্ছি। তো এরকম দেখতে পার্কিনিজ ডগ। দ্য কন্ডাক্টর কেম ইন অ্যান্ড টুক দেয়ার ফেয়ার্স। কন্ডাক্টর এলেন এবং তাদের ভাড়া নিলেন। ফেয়ার মানে ভাড়া। দেন হিজ আইজ রেস্টেড অন দ্য বিডি আইড ডগ। তারপর তার দৃষ্টি গিয়ে দাঁড়ালো, মানে দৃষ্টি চলে গেল সেই বিডি আইড ডগ, মানে টিপ টিপ করে তাকাচ্ছে এরকম ছোট্ট, যেহেতু দেখলে তোমরা খুব ছোট ছোট চোখ, সেই ছোট চোখওয়ালা কুকুরটার দিকে তার দৃষ্টিটা গেল। আই স ট্রাবল কামিং আপ। আমার ঠিক মনে হচ্ছিল এবার কিছু একটা বিপদ আসছে। দিস ওয়াজ দ্য অপরচুনিটি ফর হুইচ দ্য কন্ডাক্টর হ্যাড বিন ওয়েটিং। ঠিক এটাই সেই সুযোগের মুহূর্ত যেটা কিনা বাস কন্ডাক্টর অপেক্ষা করেছিলেন। অ্যান্ড হি ইন্টেন্ডেড টু মেক দ্য মোস্ট অফ ইট, এবং তিনি এটা সর্বোত্তম সদ্ব্যবহার করলেন। I had marked him as the type who had a general vague grievance about everything. I had marked him, আমি তাকে চিহ্নিত করলাম, as the type, সেই দলে, who had a general vague grievance about everything, সব ব্যাপারেই একটা অভিযোগ যে সমস্ত লোকের থাকে তাদের মধ্যে আমি তাকে চিহ্নিত করলাম। He seemed to have a particular grievance against passengers who came and sat in his bus while he shivered at the door. যারা মানে অ্যাকচুয়ালি এখানে বলছে যারা আসছে এবং বসে পড়ছে কিন্তু এই ঠান্ডার রাতে দরজায় তাকে ঠকঠক করে কাঁপতে হচ্ছে, এই ব্যাপারটা তার একটা অসন্তুষ্টির কারণ, একটা অভিযোগের কারণ। এবার ইউ মাস্ট টেক দ্য ডগ আউট, হি সেড। সে বাস কন্ডাক্টর লেডিটাকে বলছেন যে আপনি এই কুকুরটাকে অবশ্যই আপনাকে বের করতে হবে। I shall certainly do nothing of the kind. You can take my name and address, said the woman. মহিলাটি বললেন যে আপনি যেরকম বলছেন এরকম কিছুই আমি করব না, আপনি আমার নাম ঠিকানা লিখতে পারেন। She had evidently expected the challenge and knew the reply. তিনি একদম নিশ্চিতভাবে অপেক্ষা করছিলেন যে এরকম কিছু একটা ঘটনা ঘটবে, এরকম কিছু একটা চ্যালেঞ্জ হবে, এবং তার উত্তরও তিনি একদম রেডি করে রেখেছিলেন। ইউ মাস্ট টেক দ্য ডগ আউট, দ্যাটস মাই অর্ডার। তোমাকে বা আপনাকে অবশ্যই কুকুরটাকে বাইরে বের করতে হবে, এটা আমার নির্দেশ, এটা আমার আদেশ। আই ওন্ট গো অন দ্য টপ অফ দ্য বাস ইন সাচ ওয়েদার। এরকম আবহাওয়ায় আমি উপরে যেতে পারবো না। ইট উড কিল মি, সেড দ্য উম্যান। মহিলাটি বলল যে এটা আমাকে মেরে ফেলবে, মানে এই ঠান্ডার মধ্যে আমি যদি উপরে যাই
তাহলে এই ঠান্ডা আমাকে মেরে ফেলবে। সার্টেনলি নট, said her lady companion, you have got a cough as it is. তুমি মোটেই যাবে না। আরেকজন তার যে সঙ্গিনী ছিলেন মহিলা, তিনি বলছে তুমি একদমই যাবে না, তোমার কিন্তু একেতে সর্দি লেগেই আছে। ইটস ননসেন্স, said her male companion, পুরুষ সহযাত্রী যিনি ছিলেন তিনি বললেন কেমন বোকা কথা বলছে, বোকার মতো কথা বলছে। দ্য কন্ডাক্টর পুলড দ্য বেল অ্যান্ড দ্য বাস স্টপড, কন্ডাক্টর ঘন্টি বাজালেন এবং বাস থেমে গেল। দিস বাস ডাজন্ট গো অন আনটিল দ্য ডগ ইজ ব্রট আউট, এই কুকুরটাকে বের না করা অবধি বাসটা চলবে না। হি স্টেপড অন টু দ্য পেভমেন্ট অ্যান্ড ওয়েটেড, তিনি ফুটপথে দাঁড়ালেন এবং অপেক্ষা করতে থাকলেন। ইট ওয়াজ হিজ মোমেন্ট অফ ট্রায়াম্প, এটা তার একটা বিজয়ের একটা সময়, মুহূর্ত। হি হ্যাড দ্য ল অন হিজ সাইড, তার দিকে তার আইন আছে। এভরিবাডি ইন দ্য বাস ওয়াজ অন দ্য সাইড অফ দ্য লেডি অ্যান্ড হার ডগ, যাত্রীরা প্রত্যেকেই মহিলাটির সঙ্গে এবং কুকুরটার পাশে ছিলেন, দলে ছিলেন। দে টকড ইন রাইজড ভয়েস, তারা উচ্চস্বরে বলতে থাকলেন শেমফুল, খুবই লজ্জার। কল দ্য পুলিশ, পুলিশকে ডাকো। লেটস অল রিপোর্ট হিম, সবাই মিলে ওর বিরুদ্ধে আমরা নালিশ জানাই চলো। ইয়েস দ্যাটস ইট, লেটস মেক হিম গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক। ইয়েস এবং দ্যাটস ইট, এবং এটাই, চলো আমরা আমাদের ভাড়া তাকে ফিরিয়ে দিতে বলি। দ্য লিটল অ্যানিম্যাল স্যাট ব্লিঙ্কিং অ্যাট দ্য ডিম লাইট, আবছা আলোতে, কম আলোতে সেই কুকুরটি, সেই ছোট্ট অ্যানিম্যালটি, পশুটি চোখ পিটপিট করছিল। আনকনশিয়াস অফ দ্য ট্রাবল হি হ্যাড কজড, সে বুঝতে পারছিল না যে সে একটা ট্রাবল সৃষ্টি করেছে, একটা বিপদের সৃষ্টি করেছে, সে সেটা বুঝতে পারছিল না। দ্য কন্ডাক্টর কেম টু দ্য ডোর, কন্ডাক্টর দরজার কাছে এলেন। সাম প্যাসেঞ্জার্স ডিম্যান্ডেড গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক, ইউ হ্যাভ এঙ্গেজড টু ক্যারি আস, ইউ ক্যান্ট লিভ আস হিয়ার অল নাইট। বলছে গিভ আস আওয়ার ফেয়ার্স ব্যাক, আমাদের যে ভাড়া সেটা আমাদের ফিরিয়ে দিন। ইউ হ্যাভ এঙ্গেজড টু ক্যারি আস, আপনি বাধ্য আমাদের নিয়ে যেতে। ইউ ক্যান্ট লিভ আস হিয়ার অ্যাট অল নাইট, আপনি সারা রাত আমাদের এখানে দাঁড় করিয়ে রাখতে পারেন না। নো ফেয়ার্স ব্যাক সেন্ড দ্য কন্ডাক্টর, কন্ডাক্টর বলেন না, কোনো ভাড়া ফেরত দেওয়া হবে না। 2 or 3 passengers got out and disappeared into the night, 2-3 জন প্যাসেঞ্জার যারা নেমে পড়ল এবং অন্ধকারের মধ্যে হারিয়ে গেল, রাতের অন্ধকারে হারিয়ে গেল। দ্য কন্ডাক্টর টার্নড অন দ্য পেভমেন্ট, went to the driver to have a talk with him. The conductor turned on the pavement, কন্ডাক্টর আবার ফুটপাথের দিকে ঘুরলেন। went to the driver, ড্রাইভারের কাছে গেলেন। টু হ্যাভ আ টক উইথ হিম, তার সঙ্গে কিছু কথাবার্তা বলেন। অ্যানাদার বাস, দ্য লাস্ট অন দ্য রোড, এই রোডের শেষ যে বাসটা ছিল, ওয়েন্ট বাই, চলে গেল। ইট সিমড ইনডিফারেন্ট টু দ্য শাউটস অফ দ্য প্যাসেঞ্জার্স টু স্টপ, মানে এই গাড়ির, এই বাসের প্যাসেঞ্জাররা থামো থামো বলছে, কিন্তু কোনো রকম কোনো দৃষ্টি নিক্ষেপ না করেই সে চলে গেল। আ পুলিশম্যান স্ট্রোলড আপ অ্যান্ড লুকড ইন অ্যাট দ্য ডোর, একটা পুলিশ খুব ধীরে সুস্থে এলো, হেলতে দুলতে এলো এবং দরজার দিকে তাকালো। স্ট্রোলড আপ, ধীরে সুস্থে আসা। দ্য প্যাসেঞ্জার্স বার্স্ট আউট উইথ ইন্ডিগন্যান্ট প্রোটেস্ট অ্যান্ড আপেলস, যাত্রীরা তাদের ক্রুদ্ধ প্রতিবাদ এবং তাদের আবেদনে ফেটে পড়লেন। ওয়েল হি ইজ গট হিজ রুলস ইউ নো, আচ্ছা ঠিক আছে আপনারা জানেন যে সে আইন পালন করছে। হি সেড জিনিয়ালি, খুব শান্তভাবে পুলিশটা বলল যে আপনারা জানেন যে সে কিন্তু আইনের পক্ষেই রয়েছে। দেন হি ওয়েন্ট অ্যাওয়ে টু স্ট্যান্ড আ ফিউ ইয়ার্স ডাউন দ্য স্ট্রিট, তারপর সে রাস্তায় প্রায় কয়েক গজ দূরে গিয়ে দাঁড়ালো। দেয়ার হি ওয়াজ জয়েন্ড বাই 2 more কনস্টেবলস, সেখানে গিয়ে সে আরও 2 জন কনস্টেবলের সঙ্গে যোগ দিলেন। স্টিল দ্য লিটল ডগ ব্লিঙ্কড অ্যাট দ্য লাইটস অ্যান্ড দ্য কন্ডাক্টর ওয়াকড টু অ্যান্ড ফ্রো
like a captain in the hour of victory. প্রথমে সে বলেওছে আমি আইনের সঙ্গে আছি, আর এবার যখন পুলিশ এসে বলে গেল হ্যাঁ ও তো আইনের সঙ্গেই আছে, তখন আরও তার বিজয় হলো এবং সে একদম টু অ্যান্ড ফ্রো মানে এদিক ওদিক সে হেঁটে বেড়ালো। স্টিল দ্য লিটল ডগ ব্লিঙ্কড, তখনও সেই যে ছোট কুকুরছানাটি সে চোখ পিটপিট করছিল, আর কন্ডাক্টর কী করছিল এদিক ওদিক একদম বিজয়ের বেশে ক্যাপ্টেন যিনি একদম মনে হচ্ছে সেনাপতি সে হেঁটে বেড়াচ্ছে। আ উমেন প্যাসেঞ্জার্স ভয়েস রোজ অ্যাবভ দ্য গেল, একজন মহিলা যাত্রী যার গলাটা, গেল মানে হচ্ছে ঝড়, যেন একদম ঝড়ের থেকে উঁচুভাবে প্রকাশ পেল। থ্রেটেনিং দ্য বাস কন্ডাক্টর, বাস কন্ডাক্টরকে থ্রেট করছে, বাস কন্ডাক্টরে হুমকি দিচ্ছে। বাট হি ওয়াজ কোল্ড অ্যাজ দ্য নাইট অ্যান্ড হার্ড অ্যাজ দ্য পেভমেন্ট, এবং কিন্তু মনে হলো সে রাতের মতোই ঠান্ডা, খুব শান্ত, এবং যে ফুটপাথ তার মতোই শক্ত, এত কঠিন এবং শান্তভাবে সে তার জায়গায় সে অনড় রইল। শি এক্সপ্রেসড হার অ্যাঙ্গার টু দ্য 3 পুলিশম্যান, ওই মহিলাটি তার যে রাগ ছিল সেটা পুলিশ যে 3 জন ছিল তাদের উপর উগরে দিলেন। হু স্টুড আপ দ্য স্ট্রিট ওয়াচিং দ্য ড্রামা, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটকটা দেখছিল, মানে এই সমস্ত হচ্ছে তারা কিছু স্টেপ না নিয়ে তারা দেখছে, তাদের কাছে গিয়ে তার রাগ সমস্ত ঝেড়ে দিল। দেন শি কেম ব্যাক, তারপর সে ফিরে এলো। কল্ড হার কম্পেনিয়ন, তার যে সহযাত্রী তাকে ডাকলো। অ্যান্ড ভ্যানিশড, এবং উদাও হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। দ্য বাস ওয়াজ এমটিং, এইভাবে দু একজন করে চলে যাচ্ছে। আই উইল গো টু দ্য টপ সেড দ্য ইয়াং লেডি উইথ দ্য ডগ অ্যাট লাস্ট, এবং অবশেষে সেই তরুণীটি বললেন যে আমি উপরে চলে যাচ্ছি। ইউ উইল হ্যাভ নিউমোনিয়া দ্য ম্যান সেড, পুরুষ লোকটি বললেন তোমার কিন্তু নিউমোনিয়া বেঁধে যাবে। When she had disappeared up the stairs, the conductor came back and pulled the bell. যখন সে উপরের সিঁড়িতে অদৃশ্য হয়ে গেল, অর্থাৎ চলে গেল, উপরের দিকে চলে গেল, বাস কন্ডাক্টর এলেন এবং বেলটা পুনরায় টানলেন। দ্য বাস ওয়েন্ট অন, বাস আবার যাওয়া শুরু করলো। হি স্টুড ট্রাম্প্যান্ট while his conduct was criticized in his face by the passengers. সে একদম বিজয়ীর বেশে দাঁড়িয়েছিল, কিন্তু ঠিক তখনই যারা যাত্রী ছিল, প্যাসেঞ্জার ছিল, তারা খুব অসন্তোষ প্রকাশ করছিল, তাদের মুখ দেখে বোঝা যাচ্ছিল। Then the bus developed engine trouble and the conductor went to the help to the driver. তারপর হঠাৎ করে ইঞ্জিন বিকল হয়ে গেল, কন্ডাক্টর ড্রাইভারকে সাহায্য করতে চলে গেল। ইট ওয়াজ এ লং জব, অনেকক্ষণ ধরে এটা হলো। মিনহোয়াইল, ততক্ষণে দ্য লেডি উইথ দ্য ডগ স্টোল ডাউন দ্য স্টেয়ার্স, চুরি করে নিচে সিঁড়ি বেয়ে চলে এলো। অ্যান্ড রিএন্টার দ্য বাস, এবং বাসের মধ্যে ঢুকলো। ওয়েন দ্য ইঞ্জিন ওয়াজ পুট রাইট, যখন ইঞ্জিনটা ঠিক হলো, দ্য কন্ডাক্টর কেম ব্যাক অ্যান্ড পুল দ্য বেল, কন্ডাক্টর এলেন, বেল টানলেন। দেন হিজ আই ফেল অন দ্য ডগ, তখন তার চোখ আবার সেই কুকুরের দিকে চলে গেল। অ্যান্ড হিজ হ্যান্ড ওয়েন্ট টু দ্য বেল, এবং তার হাত বেলের দিকে চলে গেল। রোপ এগেন, বেল বাজানোর জন্য আবার বেলটা টানার জন্য আবার চলে গেল। দ্য ড্রাইভার লুকড রাউন্ড, ড্রাইভার পেছনে ফিরে তাকালো। দ্য কন্ডাক্টর পয়েন্টেড টু দ্য ডগ, কন্ডাক্টর ইশারা করে দেখালো ওই যে কুকুরটার দিকে দেখালো। অ্যান্ড দ্য বাস স্টপড, এবং বাস থেমে গেল। দ্য হোল স্ট্রাগল বিগ্যান অল ওভার অনস এগেন, মানে একদম প্রথম থেকে যা হচ্ছিল সেটা আরও একবার হলো। কি হলো? দ্য কন্ডাক্টর ওয়াকড অন দ্য পেভমেন্ট, কন্ডাক্টর সে বেরিয়ে ফুটপাতে আবার চলে গেল, হাঁটাহাঁটি করছে। দ্য লিটল ডগ ব্লিঙ্কড অ্যাট দ্য লাইটস, কুকুরটা আবার এই ছোট পিট চোখ করে তাকাচ্ছে। দ্য লেডি এগেইন ডিক্লেয়ার্ড দ্যাট শি উড নট গো টু দ্য টপ, মহিলাটি আবার বলল যে না আমি উপরে যেতে পারবো না। অ্যান্ড ফাইনালি ওয়েন্ট, এবং শেষে আবার বলল হ্যাঁ আমি যাচ্ছি বলে চলে গেল। দ্য বাস ওয়াজ সুন এমটি অ্যান্ড আই ওয়াজ দ্য লাস্ট প্যাসেঞ্জার লেফট বিহাইন্ড, খুব তাড়াতাড়ি বাসটা ফাঁকা হয়ে গেল এবং আমি ছিলাম লাস্ট, একদম শেষ যাত্রী হিসাবে
I have got my rules, the conductor said to me. কন্ডাক্টর আমাকে বলল যে আমি আমার নীতিতে অনড় ছিলাম. He had won the victory but felt that he would like to justify himself to somebody. সে বিজয় লাভ করেছিল, কিন্তু তার মনে হচ্ছিল আর কাউকে দিয়ে তার বিজয়টা ঠিক আছে কিনা সেটা একবার জাস্টিফাই করে, একবার যাচাই করে নেওয়া উচিত. রুলস, আই সেড, আর নেসেসারি থিংস. আমি বললাম নিয়ম বা কানুন একটা দরকারি জিনিস. সাম আর হার্ড অ্যান্ড ফাস্ট রুলস. কিছু কিছু আছে খুব কঠোর নিয়ম. লাইক দ্য রুল অফ দ্য রোড, যেমন রোডের যে সমস্ত নিয়ম কানুন আছে, উইচ ক্যানট বি ব্রোকেন উইদাউট ডেঞ্জার টু লাইফ অ্যান্ড লিম, যেগুলো শুধুমাত্র বিপদ এবং অঙ্গহানি না হওয়া অবধি ভাঙা উচিত নয়. মানে এই সমস্ত থেকে বাঁচার জন্যেই শুধুমাত্র সেই আইনগুলো লঙ্ঘন করা যেতে পারে. বাট কিন্তু সাম আর অনলি রুলস ফর ইয়োর গাইডেন্স. কিছু কিছু রুল আছে যেগুলো শুধুমাত্র আপনাকে গাইড করা হয়েছে, আপনাকে বলা হয়েছে. লাইক দ্যাট রুল অ্যাবাউট দ্য ডগস. উদাহরণ কি, এই যে ডগ নিয়ে যে রুলটা আপনার রয়েছে এটা আপনাকে গাইড করার জন্য বলা হয়েছে. ইউ ক্যান ইউজ দ্য কমন সেন্স হেয়ার. আপনি এখানে আপনার সাধারণ জ্ঞানটা প্রয়োগ করতে পারতেন. ইউ আর মেন্ট টু বি অবজার্ভড ইন দ্য স্পিরিট, নট ইন দ্য লেটার, ফর দ্য কমফোর্ট অফ দ্য প্যাসেঞ্জার. বলছে আপনার এটা আত্মা দিয়ে বোঝা উচিত ছিল, আপনার বিবেক দিয়ে বোঝা উচিত ছিল, যেটা লেখা রয়েছে লেটার সেই বর্ণগুলো দিয়ে নয়. ফর দ্য কমফোর্ট অফ দ্য প্যাসেঞ্জার্স, শুধুমাত্র যাত্রীদের আরামের কথা ভেবে, ভালোর কথা ভেবে এটা আপনার জাস্টিফাই করা উচিত ছিল, বিবেচনা করা উচিত ছিল বিবেক দিয়ে. ইউ হ্যাভ কিপ দ্য রুল. আপনি নিয়ম রেখেছেন, বাট ব্রোকেন ইটস স্পিরিট. কিন্তু এই রুলটা যে জন্যে বানানো হয়েছে সেটাকে আপনি ভেঙেছেন. ইউ শুড মাইন্ড ইউর রুলস উইথ আ লিটল গুড উইল অ্যান্ড গুড টেম্পার. নিয়মটা আপনাকে মেনে চলা উচিত কিসের সঙ্গে? গুড উইল, সুইচ্ছা, সদ ইচ্ছার সঙ্গে, ভালো ইচ্ছার সঙ্গে, অ্যান্ড গুড টেম্পার, এবং খুশ মেজাজে, আনন্দের সঙ্গে, আমোদের সঙ্গে রুলটা মেনে নেওয়া উচিত. হি টুক ইট ভেরি ওয়েল. সেটা খুব ভালোভাবে নিয়েছিল. অ্যান্ড ওয়েন আই গট অফ দ্য বাস, যখন আমি বাস থেকে নামলাম, হি সেড গুড নাইট কোয়াইট অ্যামিয়েবলি. খুব অমায়িকভাবে বলল গুড নাইট, শুভরাত্রি. সো এই ছিল আমাদের আজকের টেক্সট. আমরা পরবর্তীতে এক্সারসাইজ নিয়ে আলোচনা করব. তোমরা মানেগুলো আরও কয়েকবার করে টেক্সটটা পড়ো. পড়লে টেক্সটটা সম্পর্কে একটা নির্দিষ্ট ধারণা হয়ে যাবে. তারপর এক্সারসাইজগুলো করতে খুব সুবিধা হবে. পারলে তোমরা এক্সারসাইজগুলো শুরু করে দিও, তারপর আমার সঙ্গে মিলিয়ে নিও এক্সারসাইজটা. খুব তাড়াতাড়ি আমরা এক্সারসাইজের ক্লাসগুলো নিয়ে আসবো. এর আগের ক্লাস অর্থাৎ আ টেল অফ ভোলা গ্র্যান্ডপা যদি না দেখে থাকো, তোমরা অবশ্যই ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক দেখে তোমরা টেল অফ ভোলা গ্র্যান্ডপাটা দেখবে. আজকের ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে. সবাই ভালো থেকো, সুন্দর থেকো, সুস্থ থেকো, সুন্দর করে পড়াশোনা করো.